আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই মুহূর্তে একটি কাজ করতেছি, ওই কাজটি হচ্ছে রেডমি নোট 10 প্রো। তো নোট 10 প্রো এই ফোনটার সবচেয়ে কমন ইস্যু হচ্ছে আপনার সিস্টেম ইউআই নট রেসপন্ডিং, এরপরে সাউন্ড প্রবলেম, এরপরে দেখা যাচ্ছে সিম অনেক সময় পায় না, এরপরে ক্যামেরা ইস্যু হয়ে যায়। তো এই প্রবলেমগুলা একদম কমন একটা প্রবলেম। তো এটা কীভাবে ফিক্স করতে হবে ওই বিষয়টা হয়তো বা আপনাদের মধ্যে শেয়ার করতেছি। আশা করি ওই ভিডিওটাতে দেখলে অথবা আপনারা যদি কিছুটুকু হলেও ধারণা পাবেন, কারণ ওই জায়গায় আমি সমস্ত কিছুই কীভাবে কী কাজ করছি সবগুলোই তুলে ধরছি। আর যারা নতুন কাজ করতেছেন তাদের জন্য হয়তো বা ভিডিওটা হেল্পফুল হবে, কারণ অনেকে অনেক সময় বোঝে না কাজের যে সিস্টেমটা কিংবা সঠিক যে ওয়েটাকে, এই ওয়েটা তারা ক্যাচ করতে পারে না, বিধায় কাজগুলো অনেক সময় তাদের হাতে আনকমপ্লিট হয় অথবা ডেড হয়ে যায়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যদি কাজটা একদম পারফেক্টভাবে করতে চান তাহলে আপনার ওই কাজের প্রতি ভালো এক্সপিরিয়েন্স থাকতে হবে, অথবা যদি এক্সপিরিয়েন্স না থাকে তাহলে দেখা গেছে একটা ফোনের মূল্য প্রায় 20-25 হাজার টাকা। তো সেই ক্ষেত্রে দেখা গেছে একটা কাস্টমারের ফোন যদি আপনাকে দিয়েছে হ্যাং লোগো অথবা এই ক্যামেরা ইস্যু, সাউন্ড ইস্যু, যে কোনো ইস্যুর কারণে দিয়েছে, তো এটা প্রসেসর যখন আপনি কাজ করবেন তখন যদি ফোনটা একবারই টোটালি ডেড হয়ে যায় তে কাস্টমার কিছুটা হলেও মনোক্ষুণ্ণ হবে। সেই ক্ষেত্রে আপনার ব্যবসার ডিসক্রেডিট হবে। আর সেই ক্ষেত্রে আপনি কীভাবে কাজটা করবেন, আয়রনের হিট কত রাখবেন, হট গানের হিট কত রাখবেন, আমি সমস্ত কিছু এখানে তুলে ধরেছি। তাই বলতেছি যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, যারা এই কাজগুলা দেখছে করতেছেন কিংবা সাহস করতে পারতেছেন না যে কাজগুলো করবেন কিনা, তাদের জন্য হয়তো বা আমার এই ভিডিওটা একটু হেল্পফুল হবে। কারণ এখানে আমি সিপিইউ রিবোলিং, এরপর সিপিইউতে ব্ল্যাক পেস্ট, এরপর সিপিইউ ইনস্টল, ফোন অন করার পর কি কি প্রবলেম ছিল এগুলো সমস্ত কিছু আমি তুলে ধরছি। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যদি এই ভিডিওটা আপনারা ফুল দেখেন তাহলে হয়তো বা কোনো না কোনো কিছু হলেও না শিখতে পারলেও অন্তত ধারণাটুকু পাবেন যে কী সিস্টেমে কাজটা করবেন, কী ওয়েতে কাজটা করবেন। তো আমি কাজটা করতেছি, আপনারা দেখেন কতটুক সমাধান হয়। তো আমি ইনশাল্লাহ আশাবাদী যে 100-এ 100 কাজগুলো হবে। এই ফোনগুলা আমি যে কয়টা ফোন করেছি সবগুলাই এক চান্সে হয়ে গেছে, অথবা দেখা গেছে যদি বা কোনো বা প্রবলেম হয় তাহলে হয়তো বা সিপিইউ রিবলের ক্ষেত্রে একটু প্রবলেম হলেও দ্বিতীয়বার হয়তো বা রিবল করতে হয়, এছাড়া আর কোনো প্রবলেম নেই। আর আপনার হট গানের হিট যদি সঠিক মাপের থাকে, আমি যে হিটটা স্ক্রিনে দিয়েছি ওই হিটে কাজ করলে অন্তত আমি মনে করি যে সিপিইউটা নষ্ট হবে না। আর সেই ক্ষেত্রে একটা ধারণা দিয়ে রাখি, আপনারা যখন ব্ল্যাক পেস্টিং কাটবেন মাদারবোর্ড থেকে তখন আপনারা হিট রাখবেন 240-এ, আর যখন সিপিইউটা রিমুভ করবেন 320 অথবা 10-এর ভিতরে হিট রাখার চেষ্টা করবেন, কারণ এই হিটে সিপিইউটা নষ্ট হবে না, অথবা খুব অল্প সময়ে তোলার চেষ্টা করবেন। দেখছি সর্বোচ্চ 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে সিপিইউটা তোলার চেষ্টা করবেন। আর পাশে যে ইউএফএসটা আছে, ইউএফএস চিপটা ভালোভাবে হিটসিং টেপ দিয়ে ডেকে রাখবেন, যাতে আপনার হিটের কারণে ইউএফএসটা ক্ষতিগ্রস্ত না হয়। তো ওই জায়গায় আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি সিপিইউটা যদি পারফেক্টভাবে রিবোলিং করতে না পারেন হয়তো ফোনটা অন হবে, অথবা ডিসি এম্পিয়ার মিটার যেটা আছে ওই মিটারে রিডিং টানবে, কিন্তু এলসিডিতে গ্রাফিক্সও আসবে না, লাইটিংও আসবে না। সেই ক্ষেত্রে হয়তো বা আপনারা অনেক সময়
বিভ্রান্তিতে পড়ে যান, তো ভয় পাওয়ার কিছু নেই। তখন একটি কাজ করবেন, আবার সিপিইউটা রিইনস্টল করবেন অথবা রিবল করে রিইনস্টল করার চেষ্টা করবেন। আশা করি 100% কাজটা হবে, কারণ আমি বিগত দিনে এই ফোনগুলো অনেক ফোনের মডেলের কাজ করছি। তো এই মডেলগুলো একবারে ইজি। যদি দ্বিতীয়ত এই সমস্যাটা হয় তাহলে এই কাজটা করবেন। আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ হচ্ছে, দেখবেন সিপিইউ রিবলের পর আপনার ফোনের বেসব্যান্ড চলে যায়। তো সেই ক্ষেত্রে কী করবেন? প্রথমত হচ্ছে যে বিষয়টা এরকম যে যদি বেসব্যান্ড চলে যায় তাহলে সিপিইউ রিবলের আগে কি বেসব্যান্ড ছিল? হ্যাঁ, অবশ্যই ছিল, কারণ আপনার ফোনটা যদি সিস্টেম ইউআই নট রেসপন্ডিং, ক্যামেরা ইস্যু অথবা সাউন্ড ইস্যু, সিম কার্ড পায় না, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার বেসব্যান্ডে কোনো প্রকার সমস্যা ছিল না। অনেক সময় সিপিইউতে রিবোলিং করার পর বেসব্যান্ডটা চলে যায়। তো সেক্ষেত্রে আপনার সফটওয়্যারে করবেন, কিংবা সফটওয়্যার তখন তো আপনি 100% ধরবেন যে সফটওয়্যার ইস্যু অথবা এসডিআরআইসিতে সমস্যা, না তো না, এটা সিপিইউ রিবোলিংয়ের পরে যদি এই সমস্যাটা থাকেন তাহলে দ্বিতীয়বার আবার সিপিইউটা রিবল করবেন, 100% কাজ হবে। কারণ আজকে আপনাদের সম্মুখে যে কয়টি কোয়েশ্চেন নিয়ে কথা বললাম, এইগুলো আমার কাজের ফিক্স করার যে সমাধানটা আসছে এর থেকে আপনাদেরকে আইডিয়াটুকু দিলাম। তো আমি তাতে আশাবাদী, আলহামদুলিল্লাহ, আপনারা এখন থেকে আর নোট 10 প্রো কিংবা রেডমি নোট 10, হ্যাঁ, নোট 10 প্রো 5G 4G এই ফোনগুলোতে সমস্যা হবে না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা নতুন, হয়তো বা এই ভিডিওগুলা শেয়ার দিয়ে নতুন টেকনিশিয়ান ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর পাশে থাকবেন সবসময়, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। হয়তো বা কোনো না কোনো কিছু শিখতে না পারলেও আইডিয়াটুকু শিখতে পারবেন। আর যে কথাগুলো বলছি এই কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা, তো এই কথাগুলি বুঝে এরপরে কাজ করার চেষ্টা করবেন। এরপর নিজের থেকেই বুঝতে পারবেন যে কতটুকু ফিডব্যাক পাইছেন। আপনি ইউটিউবে অনেক ভিডিও পাবেন, তো ওই যে আপনার ব্ল্যাক স্ক্রিন হয়ে থাকবে কিংবা লাইটিং আসবে না, এরপর বেসব্যান্ডের সমস্যা, হ্যাঁ, এই কথাগুলো কেউ মানে প্রকাশ করতে চায় না সহজে। তো কাজ করেন, দেখেন যদি ওই কথাগুলি আপনার কাজের সাথে মিলে যায় তাহলে আশা করি ওই ভিডিওটা নতুন টেকনিশিয়ান ভাইদের শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দেবেন। এই বলে আমার কথা শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।